তো গাইজ আমরা এখন এটাকে ইনস্টল করতেছি, দেখতে পাচ্ছেন। তো ইনস্টল করার জন্য ফার্স্টে আমাদের এটাতে দুইটা নাট ঢুকাতে হবে। দুইটা নাট ফার্স্ট আমরা ইনস্টল করে নিব। দেন আমাদের এখানে যে কি বলে, এখানে যে আমাদের যে আপনার নেটওয়ার্ক ওয়্যার আছে, যে নেটওয়ার্ক ওয়্যার নেগেটিভ অ্যান্ড পজিটিভ যে নেগেটিভ ওয়্যার আছে, ওই ওয়্যার দুইটা আমরা কানেক্ট করে নিব। এখন এটা স্টার্টিংয়েই কানেক্ট করা যাইতো, তো আমরা চাইলে পরেও কানেক্ট করতে পারি। তো সেফটির জন্য আমরা পরে কানেক্ট করতেছি। তো এখন এই যে আমরা ফার্স্টে এটা কানেক্ট করে নিলাম, পজিটিভ নেগেটিভ কানেক্ট করলাম, এখন আমরা পজিটিভটা কানেক্ট করবো। এই যে ইজিলি গাইস কানেক্ট করে ফেললাম। তো এই ছিল আমাদের ওয়াইফাই ল্যান কেবল চেঞ্জ করার সিস্টেম। আর এখানে ব্যাটারি চেক করে তো বুঝলাম আমাদের ব্যাটারিতে কোনো চার্জ নেই, তো ব্যাটারিটা আমরা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে 3.3 ভোল্টের একটি ব্যাটারি। এটা লিথিয়াম ব্যাটারি বলে না, এটা কি বলে চেক করি গাইস। তো এখন আপনারা যদি দেখানোর সাথে দেখি আমি একটু দেখি, এটা লিথিয়াম ব্যাটারি শো করতেছে, তার মানে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম পোলিয়াম ব্যাটারি। তো আমাদের হাতে যে ঢাকনাটা আছে, ঢাকনাটা খুব ময়লা দেখতেছি, আচ্ছন্ন হয়েছে। তো ঢাকনাটা পরিষ্কার করে দেই একটু, যেহেতু খুলছি। তো এখানে বেশ কিছু সিরিয়াল নাম্বার দেখতেছি, একটা স্টিকার পড়েও গেল। তো এখন আমরা যদি সিরিয়াল নাম্বারগুলো চেক করি, দেখি তো এটা কি, প্যারাগন টেক.com, টেককো লিমিটেড, PTKSA4 PT1, এটি সব সংক্ষেপে ওয়ার্ড দেওয়া। 2000 কত 2010-2-22, যেমন হচ্ছে ফেব্রুয়ারির 22 তারিখ 2010 সালের ম্যানুফ্যাকচার ডেট দেওয়া আছে। তার মানে 2010 সালের ল্যাপটপ, এখন 2000 চলতেছে 2023 সাল, তার মানে হচ্ছে 13 বছর আগের ল্যাপটপ, 1 যুগ 1 বছর হয়ে গেছে ল্যাপটপটার বয়স। বাট ল্যাপটপটা দেখতেছি আমরা মোটামুটি স্টিল মাদারবোর্ড সহলেন আপনার টেকনোলজি, মানে মাদারবোর্ডে হাত দেওয়া লাগবে না, ওই কন্ডিশনে আছে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন। তো আমরা এখন আমরা জিনিসটা চেক করবো, একটা র্যাম ডিভাইস চেক করে নিই, র্যামের কন্ডিশনটা দেখবো, অ্যান্ড র্যামটা কি DDR2 3 আমরা একটু চেক করে নিই। তো গাইজ আমরা এখন যেটা দেখতেছি, এটার 1RX8PC একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আর 2GB দেওয়া আছে, মানে 2GB র্যামের। এটা র্যামটা হচ্ছে 2GB, তাই র্যামের উপর লেখা আছে 2GB র্যাম। যে র্যামের কন্ডিশন দেওয়া আছে গাইস। তো এখন আমরা যেটা দেখতেছি, এই যে একটা সিরিয়াল নাম্বার, আর এই বারকোড সিরিয়াল নাম্বার এখানে লেখা আছে 2GB 1RX8PC। তো তাই হোক গাইস, তো এই কন্ডিশন মানে ল্যাপটপটার কন্ডিশন এখন আমরা দেখতে পাচ্ছি 2GB র্যাম, কিন্তু ল্যাপটপটা ভালো কন্ডিশনে আছে। এখন আমরা র্যামটা ইনস্টল করে নিই গাইস, আমরা এখন র্যামটা ইনস্টল করে ফেলবো। ল্যাপটপটা ইনস্টল করার জন্য আমরা এখন এই কার্ডটায় চলে যাব, দেন যেখানে ছিল আমরা ওইখানেই বসাই দিব। এটা যদি এখন আমরা পুশিং করি, এখানে যদি পুশিং মানে প্রেস করি, এখানে চাপ দিলেই র্যামটা বসে যাবে। এই যে র্যামটা বসে গেছে গাইস। তো আমরা চাইলে এখানে র্যাম স্লট যেহেতু আরেকটা দেওয়া আছে, আমরা চাইলে এই র্যামটা তো বসাইতে পারতাম এই বোর্ডটাতে, এখানে একটা বোর্ড, এইখানে একটা বোর্ড, এই বোর্ডটা তো বসাইতে পারতাম র্যামটা। আর যেহেতু এখানে কোনো DDR লেখা নেই, যেটা DDR1 অথবা 2 বা 3, এটা র্যাম নিয়েই তার একটা র্যাম কিনে আনতে হবে, অথবা PC নিয়ে গিয়ে ল্যাপটপ নিয়ে গিয়ে র্যাম কিনে আনা লাগবে গাইস। তো আমরা এখন র্যামটা দেখবো যে আসলে র্যাম তো লাগাই ফেলছি, এখন ল্যাপটপটার এই সাইড থেকে আমরা একটু দেখি যে র্যামের জায়গাটা তো র্যাম লাগাই ফেলছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের বেশ প্রবলেম, যে এখানে একটা আমাদের ব্যাটারি প্রয়োজন, যে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এই ব্যাটারি না দিলে বুট পাবে না। ইভেন ডিফারেন্ট ক্যাটাগরি অনেক প্রবলেম ফেস করতে হবে, যেটা নাকি আমাদের কাছে একটা প্যারা ধরা যায় লাইক গাইস। তো এখন আমরা ব্যাটারিটা এখানে আবার ইনস্টল করে দিই, যেহেতু আমার এই ব্যাটারিটা এখন চেঞ্জ করার মতো অপশন নেই, বিকজ ব্যাটারিই নেই আমার কাছে। তো এই ব্যাটারিটা ল্যাপটপের এই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর এইখানে আমাদের হয়তো বাবা কাঙ্ক্ষিত হার্ড ডিস্কটি রাখা এইখানে, তো আমরা হার্ড ডিস্কের পার্টটাও খুলবো। দেন এটা খোলার পর এটার থেকে আমরা হার্ড ডিস্কটা আনইনস্টল করে নিব, দেখবো যে হার্ড ডিস্কের কন্ডিশনটা। তো গাইস তার আগে একটা কথা বলে নেই আপনাদেরকে, এইখানে আপনারা যে জিনিসটা দেখতেছেন, যে একটা কপার দেখতেছেন, আচ্ছা এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা কপার, ঠিক আছে, অ্যালুমিনিয়াম, সরি, এটা হচ্ছে আপনার তামাক কপার। এই যে এই কপারটা দিয়ে মূলত বেসিক্যালি আপনার ফ্রিজে দেখবেন কুলিং করার জন্য ব্যবহার করা হয়, ফ্রিজে। তারপরে হচ্ছে আপনার লাইক
এসিতে, এই ধরনের যত কুলিং সেক্টর আছে সব সেক্টরগুলো, কুলিং সেক্টরগুলোতে এই কপার ব্যবহার করে। এটা কিন্তু একটা পাইপ, ভিতরে কিন্তু খালি গাইস। তো এটা চ্যাপটা করেই মূলত এখানে বসানো হয়েছে, এটা এই পর্যন্ত আসছে। আর এইখানে হচ্ছে মাদারবোর্ডের মেইন প্রসেসরটা এখানে ইনস্টল করা গাইস। আমরা যদি এখন এই একটা নাট, দুইটা নাট, তিনটা নাট, চারটা নাট, এই চারটা নাট যদি আমরা আনইনস্টল করে দিই, তাহলে আপনার ইজিলি এখানে এই চারটা নাট, মানে আমি একটু দেখাই, এই যে 1 2 3 4, 1 2 3 4, এই চারটা নাট যদি আমরা খুলে ফেলি, তাহলে এই হিটসিংয়ের এইখানে যে আপনার এইখানে এলো প্রসেসর, এইখানে হচ্ছে আপনার মাদারবোর্ড, প্রোগ্রাম আইসি, সরি গাইস, ফুজি ব্র্যান্ডের, আমি